বন্ধুগণ, চতুর্থ পর্বে আমরা আজকে আলোচনা করব পৃথিবীর সব থেকে সুন্দর তিনটি রেয়ার পাখি নিয়ে, যে পাখিগুলো সম্পর্কে আপনি হয়তোবা এর আগে কোথাও শুনেন নাই। তো স্বাগতম আপনাকে জানা অজানা তথ্যের আরও একটি নতুন ভিডিওতে। তো আসুন কথা না বাড়িয়ে দেখে নেই এমন কয়েকটি সুন্দর পাখিগুলোকে, যে পাখিগুলো আমরা সাধারণত আমাদের আশেপাশে দেখতে পাই না। তো 10 নম্বরে রয়েছে কিল বিল্ট টুকান নামক পাখি। এই পাখিগুলো পাওয়া যায় দক্ষিণ আমেরিকায়। আর আপনি যদি পৃথিবীর সব থেকে সুন্দর পাখিগুলোর দিকে তুলনা করেন, তাহলে এই পাখিটি পৃথিবীর সুন্দর পাখিগুলোর মধ্যে একটি অন্যতম পাখি। এই পাখিগুলোর ঠোঁট আর লেজের দৈর্ঘ্য বেশ লম্বা হয়ে থাকে। তো 11 নম্বরে রয়েছে আটলান্টিক পাফিন নামক পাখি। ছোট এই সুন্দর সামুদ্রিক পাখিগুলো আমেরিকা, যুক্তরাষ্ট্র এবং কানাডার উপকূলে দেখা যায়। এদের রঙিন পেঙ্গুইনের মতো দেখা যায়, আর এরা সমুদ্রে বেশি সময় কাটায়। এই পাখিগুলো সাধারণত 3 প্রজাতির হয়ে থাকে। এই সুন্দর পাখিগুলো সমুদ্রের কিনারায় বেশ সুন্দর দেখায়। তো 12 নম্বর রয়েছে ময়ূর। ময়ূরের সাথে আমরা সকলেই পরিচিত। ময়ূর সাধারণত ভারতবর্ষে বেশি দেখা যায়। এই পাখিকে ভারতের জাতীয় পাখি হিসাবে ঘোষণা করা হয়েছে। ময়ূর তার লেজের সুন্দর প্রদর্শনের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। বর্ষাকালে এদের লেজের বর্ণময় প্রকাশ দেখা যায়। আর আপনি যদি পৃথিবীর সুন্দর সুন্দর পাখিগুলো সম্পর্কে জানতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পার্ট দেখে আসুন। সেখানে আমরা পৃথিবীর সব থেকে সুন্দর এবং আকর্ষণীয় পাখিগুলো সম্পর্কে আলোচনা করেছি। তো বন্ধুগণ, আজকে পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।